হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু টেক জেওয়াইসিএম 12 প্রথম দিন এবং দ্বিতীয় দিন বলেছি যে তোমরা কিবোর্ড কোথায় আঙ্গুল রাখবে এবং কিভাবে ব্যবহার করবে। আজকে তৃতীয় দিনে আমি তোমাদের কিছু ওয়ার্ড বলবো যেগুলো প্র্যাকটিস করলে হোমরো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং হোমরোতে কোনো রকম তোমাদের সমস্যা হবে না। তাহলে ওয়ার্ড কি সেগুলো দেখো। লিখবে ASK আস্ক, তারপর সেমিকোলন, ALL অল সেমিকোলন, ASH সেমিকোলন, GAS সেমিকোলন, DASH সেমিকোলন, FLASH সেমিকোলন, FLASK সেমিকোলন, তারপর FALL ফল সেমিকোলন, SALL সাল সেমিকোলন, DAS সেমিকোলন, GLASS সেমিকোলন, KALF সেমিকোলন, HAS সেমিকোলন, HAD সেমিকোলন, DALDA ডালডা সেমিকোলন, FLAD সেমিকোলন, CLAD সেমিকোলন, SLASH সেমিকোলন। বন্ধুরা, এইগুলি কিছু ওয়ার্ড যেগুলি একসঙ্গে টাইপ করতে হবে। ASK সেমিকোলন থেকে শুরু করবে আর SLASHA শেষ করবে। এইভাবে 7 থেকে 8 বার তোমাদের করতে হবে। আর যেটা যে আঙ্গুল দিয়ে বলেছিলাম আগের ভিডিওতে, সেটা সেই আঙ্গুল দিয়েই টাইপ করতে হবে। যারা আগের ভিডিও দেখোনি তারা দেখে নাও। ASK সেমিকোলন থেকে শুরু করবে, SLASH সেমিকোলনে শেষ করবে। আবার ASK সেমিকোলন থেকে শুরু করবে, SLASH সেমিকোলনে শেষ করবে। এভাবে তোমাদের 7 থেকে 8 বার করতে হবে। 8 বার এটা করলে তাহলে নিজেরাই বুঝতে পারবে যে কিবোর্ডের হোমরো এর কোনো কি তোমাদের দেখার দরকার পড়বে না। বন্ধুরা, তোমরা না দেখেই এগুলো টাইপ করতে পারবে। যদি তোমরা আগের ভিডিওতে যে কাজগুলো দেওয়া হয়েছিল, যে প্র্যাকটিসের কথা বলেছিলাম, সেগুলো যদি ঠিকঠাকভাবে করে থাকো তাহলে তোমাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তোমরা না দেখেই সব কিছু টাইপ করতে পারবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। তারপর তোমাদের চতুর্থ দিন আপার রো এর কাজ দেখাবো। ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।